আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম জানাচ্ছি একটি নতুন ব্লগে। অনেক দিন পর আপনাদের জন্য ব্লগ বানালাম। লাস্ট আমরা এভাবে বের হয়েছিলাম কুরবানি ঈদে, আর কুরবানি ঈদের পরে এই যে এটাই ফার্স্ট। তো আমাদের চোখে মুখে আপনারা এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগছিল এই বৃষ্টিতে বের হয়ে। তো আমার হাজব্যান্ডের পছন্দ মতো কফি আর আমি কোন আইসক্রিম নিয়ে নিলাম। এই যে মাঝখানে একটা ছবিও তুলে নিলাম। তারপর হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যেয়ে আমরা ভার্সিটি গিয়েছিলাম ফার্স্টে। তো ওইখান থেকে আমার ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল, তাই সোজা রিক্সা নিয়ে সার্কিট হাউস আর আমার পছন্দের ফুচকার দোকানে ফুচকা খেতে বসলাম। আর আমার হাজব্যান্ড কিন্তু ফুচকা তেমন পছন্দ করে না, আর ওই এখন চটপটিও খাবে না, তাই আমি একাই এই যে ফুচকার একটা প্লেট নিয়েছি। আর ট্রাস্ট মি, ফুচকাটা এত ভালো লাগছিল বৃষ্টির ওয়েদারে। তারপর ফুচকা খাওয়া শেষে এই যে সোজা বাসার দিকে যাচ্ছি, কারণ তাকরিম বাসায়। আর এই বৃষ্টির মধ্যে ঘুরে যে কি ভাল লাগছে কি আর বলবো, মাঝে মাঝে কিন্তু এইভাবে ঘুরলে অনেক ভালো লাগে।